হঠাৎ হিঁচকি, ওটার মানে কি কেউ আপনাকে মনে করছে? আরে ধুর, ব্যাপারটা আসলে এটা নয়। দেখুন, আমাদের বুকের নিচে আছে একটা পেশি, নাম তার ডায়াফ্রাম। এই ডায়াফ্রামটা হচ্ছে শরীরের শ্বাস-প্রশ্বাসের বর্জ্য চালক। এখন ধরুন, আপনি হঠাৎ খুব তাড়াতাড়ি খেলেন বা হাসতে হাসতে জল খেলেন। তখন ডায়াফ্রাম হঠাৎ ধাক্কা খায়, আর তখন সে একদম চমকে যায়, ওরে বাপরে! ফলে গলার মধ্যে হঠাৎ বাতাস ঢুকে পড়ে, আর আমাদের গলা তখন ঝট করে দরজা বন্ধ করে দেয়। তখনই হয় এক ধরনের শব্দ, হিঁচ। এটাই হচ্ছে সেই বিখ্যাত হিঁচকি। আর হ্যাঁ, সব হিঁচকিই প্লেন না, কিছু কিছু হিঁচকি পেটের গণ্ডগোলও হতে পারে।